1400 সাল, রবীন্দ্রনাথ ঠাকুর। আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। আজি হতে শতবর্ষ পরে, আজি নব বসন্তের প্রভাতের আনন্দের লেশমাত্র ভাগ। আজিকার কন্যে ফুল বিহঙ্গের কন্যে কোনো গান, আজিকার কন্যে রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে। আজি হতে শতবর্ষ পরে, আজি হতে শতবর্ষ পরে, এখন করিয়াছ গান সে কোন নতুন কবি তোমার ঘরে। আজিকার বসন্তের আনন্দ অভিধান পাঠাইয়ে দিলাম তার করে, আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক অনতরে। হৃদয় স্পন্দনে তব ভ্রমর কুঞ্জনে নব পল্লব মর্মরে, আজি হতে শতবর্ষ পরে, এই ঘরে রবীন্দ্র সঙ্গীতে এই কণ্ঠে শব্দধ্বনি ডানা মেলে পার হয়ে যায়। বাহার প্রতি ফুল সাজ চার দেওয়াল তৃপ্ত ঝাপটে হাওয়া তোলে, আর নীলে নীলে ভেসে চলে এই কণ্ঠে শব্দধ্বনি মানুষ পৃথিবীর ঋতু নিয়ে প্রাণ সূত্রে দিন রাত কে বাঁধে। তারাই তারাই দীপ্ত শিখা জ্বালায় আকাশ ভরা সূর্য তারার মাঝখানে, কি যে বিস্ময় জাগায় আর কি যে ভালোবাসে সোনার বাংলার ধুলো মাটির ছোঁয়ায়। ময়না পাড়া মাঠে কালো হরিণ চোখের মায়ায় জোড়ায়, কখনো অগ্নিবাণে কখনো বৈষণে কখনো পারের মেঘে, কখনো আলোয় আলোয় বাঁচার মুহূর্তগুলোকে রূপে রূপান্তরে ফোটায়। এই কণ্ঠের শব্দধ্বনি কোথায় পৌঁছায়, যেখানে কাছে দূরে হৃদয় তাপে বাতাস কাঁপে, যেখানে আকাশ মিলিয়ে যায় মহাশূন্যের নীল সবুজে। এই কণ্ঠ সুচিত্রা মিত্র, আমি ঘরে মধ্যে গান শুনি, ঘর কই ঘর, আমি তো এক অনন্ত ভুবনে। সুদূর দিগন্তে চাহি কল্পনাই অবগাহী, ভেবে দেখেও মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পূরক রাশি কোন স্বর্গ হতে ভাসি। নিখিলের মর্ম আসি লাগে নবীন ফাল্গুন দিন সকল বন্ধুহীন উন্মত্ত অধীর, উড়ায়ে চঞ্চল পাখা পুষ্প রেণু গন্ধমাখা দক্ষিণ সমীর, সহসা আসিয়া তরা রাঙায় দিয়াছে ধরা জীবন যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে। সেদিন উতলা প্রাণে হৃদয় মগন গানে কবি এক জাগে, কত কথা পুষ্প প্রায় বিকশিত তুলিতে চায় কত অনুরাগে, একদিন শতবর্ষ আগে, আজি হতে শতবর্ষ পরে, এখন করিছ গান সে কোন নতুন কবি তোমাদের ঘরে। আজিকার বসন্তের আনন্দ অভিধান পাঠাই দিলাম তার ঘরে, আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে। হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে, আজি হতে শতবর্ষ পরে।